আমরা এমন একটা অসুস্থ সমাজে বাস করি যেটা বলার কিছুই নেই। আজকে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা নাই, বাবার প্রতি সন্তানের শ্রদ্ধা নাই, ভালোবাসা নাই, ভাইয়ে ভাইয়ে মারামারি, স্বামী স্ত্রী মারামারি, এই যে পরকীয়া, ডিভোর্স, বিভিন্ন সমস্যা আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে এই অসুস্থ সমাজটা না আর ভালো লাগে না। এই সমাজটা থেকে কি বের হয়ে আসা যায় না? আমরা চাইলেই কি সবাই আসতে পারি না ফিরে? সবাই